আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা কিন্তু আমার জন্য অনেক স্পেশাল, কারণ অনেক স্পেশাল একটা মুরগি রান্না করে দেখাবো আজ আপনাদেরকে। তো রান্না শুরু করার আগে বাচ্চাদের জন্য একটু চিপস ভেজে নিচ্ছি। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আজ আমি কোন মুরগিটি রান্না করব। হ্যাঁ, সত্যি আজকে আমি কাদাকনাথ মুরগি রান্না করতে যাচ্ছি। অনেকে এই মুরগিটিকে করকনাথও বলেন, আবার কাদাকনাথও বলেন। বেশ কয়েকটি নামই শুনেছি আমি এই মুরগির। এটা কিন্তু বিশ্বের সবচেয়ে দামি মুরগি। অনেক দিন ধরে এই মুরগির নাম শুনছি, আবার বিভিন্ন টেলিভিশনেও দেখলাম। তো এত সেলিব্রিটি আর নামি দামি একটা মুরগি, যার ভিতরে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতাও রয়েছে, এটা তো একদিন ট্রাই করে দেখতেই হবে। তো আর অপেক্ষা করাবো না আপনাদেরকে, এখন চিপসটা খেয়ে একদম রান্নায় চলে এসেছি। তো প্রথমেই ভাতের জন্য চালটা ভিজিয়ে নিচ্ছি, এরপরে মূল রান্নায় চলে যাব। এই দেখেন আমার কাদাকনাথ মুরগি কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। অনেক দুঃখের সাথে বলতে হচ্ছে, মুরগিটা আমার একদম জ্যান্তই ছিল। তো আরেকটা মোবাইল দিয়ে ভিডিও করছিলাম, একদম মুরগি জবাই থেকে শুরু করে বাছা কাটা ধোয়া সব কিছুই। তো ভিডিও করতে করতে হঠাৎ করে মোবাইলটা শাফিন হাতে থেকে ফেলে দেয়, আর ওই মোবাইলটা ভেঙে যাওয়াতে ওই ভিডিওগুলো ওই মোবাইলেই রয়ে গিয়েছে। তো এই জন্য ওই ভিডিওগুলো আর শেয়ার করতে পারলাম না, তাই রান্না থেকেই শুরু করেছি। আর মাংসটা কীরকম দেখতে সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। মুরগির হাত পা মাথা, তারপরে মাথার উপরে যেই ফুলটা থাকে সেটা কিন্তু একদম কুচকুচে কালো, আর মুরগির চামড়াটাও কালো, কিন্তু মাংসটা একদম ফুল কালো না, হালকা একটু কালো, তারপরে লালচে ভাবও আছে। কালো এই মুরগিটির এত কদর কেন আর এত দাম কেন, সেটা জানার জন্য আমি একটু ইউটিউব ঘাটাঘাটি করলাম, আর আমি জানতে পারলাম সর্বপ্রথম এই মুরগি ইন্দোনেশিয়া, তারপর ইন্দোনেশিয়া থেকে ইউরোপ থেকে ভারতবর্ষের মধ্যপ্রদেশে সর্বপ্রথম এই মুরগি দেখা যায়, এবং সেখান থেকে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। আর এখন তো আমাদের বাংলাদেশে অনেক বেশি এই মুরগি দেখা যায়, অনেকে এই মুরগির ফার্মও করেছেন। এই মুরগি চাষ করে কিন্তু বেশ লাভবানও হয়েছেন তারা। মুরগির বিভিন্ন অংশ কালো হলেও মুরগির ডিম কিন্তু সাদাই হবে, যেমন আমাদের দেশি মুরগির ডিমগুলো থাকে, একদম হোয়াইটও না, একটু অফ হোয়াইটের মতো এই মুরগির ডিমগুলো। মাংস আর ডিমের গুণাগুণ প্রচুর। মাংস আর ডিমে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিনে ভরপুর। ফ্যাট ও কোলেস্টেরলের পরিমাণও অনেক কম।
ডায়াবেটিস রোগীরা তো অনায়াসে এই মুরগি খেতে পারবেন, আর ক্যান্সার ও হাই প্রেশারের রোগীদের জন্যও অনেক উপকারী। আবার জানতে পারলাম এই মুরগি নাকি হোমিওপ্যাথিক ওষুধের কাঁচামাল হিসেবেও ব্যবহৃত হয়। আরও বিভিন্ন ধরনের গুণাগুণ রয়েছে এই মুরগির ভিতরে। তো আমি তো সব কিছু জানি না, যতটুকু জানতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। তো মুরগির ডিমের জোড়া হচ্ছে 50 টাকা, তার মানে প্রতি হালি ডিম হচ্ছে 100 টাকা করে। এই দামে ইন্ডিয়াতে বিক্রি করা হয়। আর আমাদের দেশে তো ডিম এখনও অ্যাভেলেবেল না, যখন সব জায়গায় পাওয়া যাবে ইনশাল্লাহ ডিম এনে একদিন ভুনা করে খাবো। প্রতিটি বড় সাইজের মুরগি 2000, 2500, 3000, 4000, 5000 টাকা পর্যন্ত দামেও এই মুরগি বিক্রি করা হয়। এই মুরগি দুইটা আমরা সাভার থেকে একজনকে দিয়ে আনিয়েছিলাম। তো দুঃখের বিষয়, আপনাদেরকে জীবিত মুরগিটা দেখাতে পারলাম না। তারপরেও আলহামদুলিল্লাহ রান্না তো করে দেখাতে পারলাম, এটাই অনেক কিছু। তো কথা বলতে বলতে কিন্তু রান্না শেষ করে একদম প্লেটও রেডি করে ফেলেছি। তো আজকে শাফিনের বাবা আপনাদেরকে খেয়ে দেখাবে আর বলবে রান্নাটা কেমন হয়েছে। আপনারাও কিন্তু চাইলে সবাই এই মুরগিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমিও খেয়ে দেখলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই মজা। কি বলবো, কবুতরের মাংস খেতে যেরকম এই মুরগিটাও ঠিক ওই রকমই টেস্ট। আর কবুতরের মাংসর থেকেও একটু বেশি ভালো লেগেছে আমার কাছে। তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।